नमस्कार बंधुरा पीजी ভিলেজ ব্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। শীতের বিদায় বসন্তের আগমন। এই বসন্তের প্রাককালে আমাদের গ্রাম বাংলার যে প্রাকৃতিক রূপ সৌন্দর্য আমরা দেখতে পাই, আমি এই ব্লগের মাধ্যমে সেটা আপনাদের কাছে প্রতিস্থাপন করছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আম গাছগুলো কি সুন্দর তাদের মুকুল এসছে। মুকুলগুলোকে যতই দেখছি ততই মনে পড়ছে ছোটবেলার কথা, সেই আম গাছের গোড়ায় গিয়ে ছোট ছোট আম কুড়িয়ে নিয়ে আসা। বন্ধুরা দেখুন কি সুন্দর মুকুল হয়েছে, এও একটি প্রাকৃতিক সৌন্দর্য ভরিয়ে তুলেছে। আমের ফুল যাকে আমরা বলি মুকুল, এই মুকুল থেকে হবে প্রচুর প্রচুর আম। আমাদের গ্রামেগঞ্জে এই বসন্তের প্রারম্ভে আমরা আম, কাঁঠাল, বিভিন্ন ফলের যে ফুল আসতে আমরা দেখি, যেগুলো গ্রীষ্মকালের যে ফলগুলো আমরা পেয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে আমি আম গাছের ওপরেই উঠে আছি। আমাদের বাড়ির উঠানে একটি আম গাছ আছে, এই আম গাছের ওপরে উঠে আমি মুকুলগুলিকে জল দিচ্ছি। বন্ধুরা, আমি এখন এসেছি আমাদের যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে ফুল ধরেছে, খুব একটা ভালো না হলেও তবু যে এই সময় যে কাঁঠালের সিজন, যে কাঁঠাল ধরে এই বসন্তের প্রথমে, সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাঁঠাল ধরে আছে এবং কিছু কিছু ফুলও হয়ে আছে। এই ফুল থেকে কাঁঠাল তৈরি হবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি বড় ধরনের কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল বড় হয়ে যাচ্ছে, আবার ফুলও ধরছে, আবার কিছু কাঁঠাল হয়েও পচে যাচ্ছে। এই বসন্তের প্রথমে এই আম কাঁঠালের ফুলগুলো আমাদের গ্রাম বাংলায় খুব ভালোভাবে আমরা পর্যবেক্ষণ করি। দেখছেন কাঁঠালের একটি ফুল, একটি বোঁটাতে 4-5টি করে কাঁঠাল ফুল ধরেছে। এই কাঁঠালের ছোট অবস্থাকে আমরা বলি ইঁচড়, যেটা একটি উপাদেয় সবজি হিসেবে ব্যবহার করা হয়। আর এই বসন্তের প্রথমের দিকে এই ইঁচড়ের তরকারি খুবই ভালো লাগে। বন্ধুরা, আমি এসে গেছি একটি সজনা গাছের কাছে। দেখছেন আমি দাঁড়িয়ে আছি। বসন্তের প্রথমে এটিও একটি উপকারী এবং খুবই উপাদেয় একটি সবজি হিসেবে আমরা ব্যবহার করি। দেখতেই পাচ্ছেন এটি সজনের ডাঁটা, অর্থাৎ সজনে গাছ। এই সজনে গাছের প্রচুর ডাঁটা হয়েছে এবং এর যে ফুল, এই ফুল আমরা বড়া, ভাজা এইসব করে খাই, খুবই ভালো লাগে। আর এর ডাঁটা তো কথাই নেই, এর ডাঁটা থেকে আমরা শুক্তো, টাটকা মাছের ঝোলে এই ডাঁটা দিয়ে তরকারি খুবই ভালো লাগে। আমি এমন একটি সজনা গাছের কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে ডাঁটা হয়ে আছে। এই রকম গাছ সচরাচর চোখে দেখা যায় না, এত সুন্দর ডাঁটা হয়েছে। দেখতে পাচ্ছেন কি হারে ডাঁটা হয়েছে, প্রচুর প্রচুর ডাঁটা হয়েছে। আর এই আরেকটি সজনা গাছ দেখতে পাচ্ছেন, এর ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এই ফুলই খুবই উপাদেয়। শুনেছি যে এর ফুল এই বসন্তের সময় খেতে হয়, খেলে নাকি খুবই উপকার পাওয়া যায় বিভিন্ন রোগ থেকে। দেখছেন কি সুন্দর ফুল হয়েছে, খুব ভালো লাগে দেখতে। এটি একটি বসন্তের প্রথমে
এই ফুলগুলো আমরা দেখতে পাই। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পিছনে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলে ঘেঁটু ফুল। এই ঘেঁটু ফুল আমাদের গ্রাম বাংলায় বসন্তের প্রারম্ভে এগুলো বেশ ভালোই ফুটতে থাকে এবং রাস্তার দুপারে প্রচুরভাবে ফুটতে দেখা যায় এদের, এবং দেখতেও বেশ ভালো লাগে। আমি বড় করে ক্যামেরার সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। যেটা আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এই গ্রন্থ থেকে আমরা জানতে পেরেছি যে ঘেঁটু ফুলের কথা। দেখছেন কি সুন্দর দেখাচ্ছে, হালকা উত্তরে বাতাস, সেই বাতাসে গাছগুলো দুলছে, খুব সুন্দর দেখাচ্ছে এই ফুলগুলি। রাস্তার দুপাশে প্রচুর এই ফুল গাছ হয়ে আছে। আমরা এইসব ছোট ছোট ফুল গাছগুলিকে আমরা লক্ষ্য দিই না, কিন্তু এরা আমাদের গ্রাম বাংলার প্রকৃতির শোভার একটি অংশ, এদেরকেও বাদ দেওয়া যায় না। তাই তো কবি এবং লেখকদের কলমে এই সব গাছের কথা ধরা পড়ে। বন্ধুরা, ঘেঁটু ফুলের সঙ্গে সঙ্গে আরও একটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল ছোট ছোট ফুল। এগুলো আমরা গ্রাম্য ভাষায় গাছগুলোকে বলি আনচিত্তির। আমরা কথায় বলি যে আনচিত্তিরের গাছ। এই ফুলগুলো ছোটোবেলায় মনে পড়ে আমরা ওই লাল লাল ফুলের ভিতর থেকে নিয়ে আমরা মধু খেতাম, খুব মিষ্টি লাগে। এগুলো খুব সুন্দর দেখতে, আর আমাদের গ্রাম বাংলাতে এই গাছের ডাল নিয়ে বেড়া তৈরি হয়। বন্ধুরা, এই সময় চাষিরা আবার বোরো ধানের চাষ শুরু করে দেয়। সারা বছর তাদেরই চাষ। আমন ধান তোলার পর আবার এই বোরো ধানের চাষ হয়ে থাকে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে হেল্প করুন, আপনারা বন্ধুদের কাছে শেয়ার করুন। আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।